আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই আনাদার ব্লগ। তো আমি খাবারে চলে এসেছি, তো চলুন দেখা যাক। কিন্তু তার আগে আমাদের পুরো চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর এই তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন, জুতো পরতেছি। এই তো গাইস, আমার বোন, এদিকে আসো, তুমি এদিকে আসো। এই তো ছায়াতে আসো। এই তো গাইস, আমার একটা সব থেকে পছন্দের একটা ছাগল আছে এখানে। সেই ছাগলকে আমি এখন খুঁজছি, পাচ্ছি না তাকে। কেন, এটাই আমি বলতেছি। এই তো সাদা কালারের একটা গরু মতো, কিন্তু কোথায় গেল সে? তাকে ছাড়া তো আমি থাকতেই পারবো না গাইস। আমার ওর জন্য অনেক খারাপ লাগতেছে। ওই ভেড়াটাকে খুঁজতে হবে। খোঁজ। ও, ভুলেই গিয়েছি, এটা কিন্তু শিং আছে।